ওই বিয়ে শাদী হয় কিন্তু যাওয়ার রাস্তা নাই। এখন ওই দিদের আগে জলটা পড়লো, রাস্তাটা ভালো, আবার যখন খরা হবে রোদ হবে কিন্তু বালু বালু হয়ে যাবে। এমএলএর কাছে কমসে কম 100 দিন গেলাম, ও বলছে হবে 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 করতে করতে এই দিকেও রাস্তা নাই ওই দিকেও রাস্তা নেই। একটা কই গাড়ি পাথরের গায়ে নিয়ে যাবে কিন্তু যাওয়ার গাড়িগুলো চাকাগুলো লাগে যায় কিন্তু যেতে পারছে না। কই একটা অ্যাম্বুলেন্স যাবে রাত্রিবেলায় পেশেন্ট নিয়ে গিয়ে কিন্তু যেতে পারছে না। এইটাই আমার খুব সমস্যা। এমএলএর কাছে মোটামুটি 100 দিন গেলাম, ও বলছে হবে হবে করবো, এখনও তো রাস্তা নাই। কত বছর ধরে রাস্তা বের অনেক বছর, এই তো যে বছর থেকে তিস্তা হয়েছে মোটামুটি যে বছর থেকে তিস্তা হয়েছে আমাদের রাস্তাই নাই। তা আমার কোনো একটা জঙ্গল বানাই দিয়েছে, কোনো একটা বিয়ে শাদী হবে একটা অনুষ্ঠান হবে কিন্তু গাড়ি নিয়ে যেতে পারছে না। এটাই নিয়ে কই একটা বরযাত্রী যাচ্ছে বলছে রাস্তা নাই যাবো না, কই একটা মেয়েকে দেখতে যাচ্ছে রাস্তা নাই যাবো না। আপনারা যে তিস্তা ক্যানেলের মানে জানিয়েছেন অভিযোগ এই রাস্তার ব্যাপারে? কতবার জানাইছি তিস্তাকে, আমরা ডাইরেক্ট এইটোর কাছে গিয়েছিলাম মোটামুটি 4 দিন। বলছে কি করবো দাদা আমার তিস্তা বলছে বলে টাকাই নাই, এইটুকু বলছি আমরা, এই গাড়ি রোকে বলছি আমরা। রাস্তার দাবিতেই আপনারা অবরোধ করেছেন তাই তো? খালি শুধু রাস্তাই, আমরা ওই মেয়ের কাছে কিছু চাই না, ঘর চাচ্ছি না কি চাচ্ছি, আমরা খালি রাস্তা। কোনো একটা বিয়ে শাদী যেতে পারছে না, করবো কি? আপনার নাম? হাকিমুদ্দিন, পুরো ফ্যামিলি। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।